हेलो भिवर्स असलम आलैकुम कम आबाई आशा करो अनुक भाव आो बराबर मतलब आरोप नतुन एक भिडियो नहीं अपना हाजिर हो गलम सो आज के भिडियो शेयर करते हैं क्योंकि अपना एनएफटी माइन करते हैं माइन कर साथे साथ तादेर जो एक्सचेंजर आछे एक्सचेंजर सेल कर नीते पारबेन भाई 100% मैं रयल एक एनएफटी तो अपना एखान भलो प्रफिट करते हैं एखान अपनी आपनर प्राय 35 सेंट থেকে 30 সেন্টের মতো ফি কাটবে ফি কেটে আপনাকে 1 ডলার দিয়ে ইনস্ট্যান্ট সেল করে আপনার প্রফিট নিতে পারবেন আপনি যদি 30 সেন্ট দিয়ে আপনি এটা ইয়া করেন মাইন করেন সেটা আপনি 1 ডলারে সেল করতে প্রায় 70 সেন্ট মানে 70 টাকার মতো আপনি এখান থেকে ফ্রিতে পাচ্ছেন আর এই এনএফটি যদি আপনি রেখে দিতে পারেন পরবর্তীতে কিন্তু ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন এর আগেও কিন্তু sol.io এর একটা অফার ছিল কি তারা ফ্রিতে এনএফটি ক্লেম করতে দিয়েছিল से एन एफ टी परवर्ती 100 डॉलर पर्यंत हिट करते तो आशा करा जाए एन एफ टी भलो एक प्रॉफिट दे আমাদেরকে तो এখন আপনাকে কি করবেন এখন আপনাকে এন এফ টি ইয়া করার জন্য অবশ্যই আপনাকে sol.io যে অফারটা ইয়া আছে আপনার নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কে আপনাকে জয়েন করতে হবে কিংবা আপনার পেন্টম ওয়ালেট দিয়েও আপনারা করতে পারেন সো সেটা কিভাবে করবেন এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো চলুন ভিডিওটা শুরু করা যাক सो भिडियो शुरू करा पर देखिए टेलिग्राम चैनल जरा जॉइन करें ना द्रुत जॉइन करें कारण एरक नतुन नतुन आपडेट सब आगे हमें टेलिग्राम चैनल शेयर करी सो माइबी टेलिग्राम चैनल फलो कर लेवर्त आपडेट क्योंकि सब आगे एम पे जाए जी एडपे काज करते हैं तब अवश्य माइबी टेलिग्राम चैनल फलो करते हैं ताछाड़ा अपना कहीं एयरडपे जॉइन करते पर ना सो चलो काजेर कथा आसि तो जस्ट भिडियो डिस्क्रिप्शन बक्स पोस्टर लिंक दिए दे लिंक पोस्ट अवश्य क्लिक करके पोस्ट नहीं है पोस्ट नहीं फार्ष्ट लोक अपना कि करबें आपके ये लिंक अपना कपि करबें লিংকটা কপি করবেন কপি করার পর প্যান্টম যে ওয়ালেটটা আছে ওই ওয়ালেট ইউজ করতে পারেন কিংবা আপনারা এক্সট্রাকশন ইউজ করতে পারেন যে প্যান্টম যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটটি ইউজ করতে পারেন তো জাস্ট এখান থেকে আপনার ওয়ালেটে চলে আসবেন ওয়ালেটে আসার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা কি করবেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আপনারা 30 সেন্ট বা 35 সেন্ট 35 সেন্টের মতো আপনারা সোল নেবেন সোল আপনার ওয়ালেটে রাখবেন রাখার পর আপনারা কি করবেন এখানে আপনারা এই যে দেখবেন এখানে একটা সার্চ বার দেখতে পাবেন এখানে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর যে লিখাটা কপি করে নিয়ে আসলেন সেটা এখানে পেস্ট করবেন এখানে পেস্ট করে দিবেন পেস্ট করার পর এখানে এরকম চলে আসবে এরকম আসলে আপনারা কী করবেন এখানে দেখবেন মাইন ফর ফ্রি আপনারা কী করবেন এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনার যে প্যান্টম ওয়ালেটের ওয়ালেট আছে সেই ওয়ালেটের সাথে কানেক্ট করবেন এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করলে দেখবেন আপনি যে অ্যাপ্রুভ চাবে অ্যাপ্রুভ আপনারা দিয়ে দেবেন সো এখানে অ্যাপ্রুভ করে দেবেন অ্যাপ্রুভ করার পর আপনাদের নেক্সট অপশন চলে আসবে যে নেক্সট অপশন এরকম নেক্সট আপনারা নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পর আপনার ডিসকর্ডটা কানেক্ট করবেন এই যে ডিসকর্ডে থাকবেন ক্লিক করে আপনার ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন तो जस्ट हमको अलरेडी कानेक्ट करा दें अपना क्यों करें अपना कानेक्ट करें कानेक्ट करें जो वालेट और डिस्कार्ड कानेक्ट करबें कानेक्ट करार पर एक कैपचा आसें कैपचा फिल आप करते हैं तो आई एम नॉट अ रोबोट एखे क्लिक करें एखे क्लिक करार जस्ट एखन के बोलते ट्राफिक लाइट अपना ट्राफिक लाइटगुलो सिलेक्ट कर देवें देखें हमारे हो गए दें हो जा करो एन एफ टी माइंड कर तो जस्ट एखन माइंड क्लिक कर माइंड क्लिक करार एक वेट करब ते सार्वर एक प्रब्लेम देखें डिस्कार्ड अकाउंट इज टू न्यू टू माइंड अच्छा हमारे डिस्कॉर्डटा एक प्रॉब्लम करते तो जस्ट हमें देखी दी एक बार कि रकम देखा सो माइंड फ्लेल तो मैंने प्रत्येके जॉइन करते यम समस्या सम्मुखीन होते अपनाराओ तो जस्ट एक वेट करबें जस्ट अपना ट्राई करते थकबें ट्राई करार पर देखें अपन क्योंकि ये हो जाए सो अनेक कष्टर पर सार्वर प्रॉब्लम कारण एरक देखा जाए तो ये देखें 0.0 मैंने 0.49 0.0149 तो एखे कत सोल आसमें से देखा आपके तब बुझते हैं कत फी काटे टास्टोरे चले जा चले आसलम टास्टोरे आसार पर 0.0014 तो 31 सेंटर मत मात्र फी काटे तो जस्ट हमें क्यों करब 31 सेंट फी दिए देव जस्ट हमें एखे एप्रूव कर दिल एप्रूव करार एक वेट करें वेट करार देवें एट कंग्रेचुलेशन लिखा चले आसें तो हमारे एखन के सोल केटे नहीं टोक एन एफ टी आई एन एफ टी दिए देखिए तो एक हुजूर सकर क्जट करबें कारण तरह सार्वर अनेकटा प्रब्लेम करते कारण ये भाइरल हो गए भाइरल हर कारण ये सार्वर एक प्रब्लेम करते तो अवश्य अपना मनोज सहकारे क्जट करबें ये सेल करें क्यों से देखा देव तो जस्ट एक वेट करें जो क्लेम करते हो क्लेम करार देखा ये क्यों सेल करें तो जस्ट एक वेट करें सो ये देखें हमारे क्योंकि कंग्रेचुलेशन लेखा चले देखें कंग्रेस तो जस्ट हमारे क्योंकि चले आसे सो हमारे ये एन एफ टी एन एफ टी क्योंकि क्लेम कर फेले तो जस्ट एन एफ टी क्लेम करार पर एक्सरा कि करब ये एन सेल करब तो सेल करब हमारे सेल एक पर करें समस्या नहीं तो जस्ट जेटा सेल करें क्यों देखा तो हमारे टेलिग्राम चैनल चले आसबें आसार पर एखन के नीचे लिंक दिए एक लिंकता अपना कपि करें कपि करार ब्राउजारे गए पेस्ट करें आर से ही पैंटम ब्राउजारे गए पेस्ट कर पेस्ट करार एक वेट करें वेट करार देखें एरक चले आसें एरक आसले आपके प्रथम तेज़ जो वालेट आए मैं आपनर जो वालेट आए से वालेट कानेक्ट करते बोलते तो थ्री डॉट मिनट क्लिक करें क्लिक करारे कानेक्ट नाम समय इन्हें क्लिक करें कानेक्ट क्लिक करार पैंटम वालेट क्लिक करें क्लिक करार कानेक्ट अपशन चाहिए कानेक्ट हो जाए देखें हमारे क्योंकि वालेट कानेक्ट हो जाए देखें हमारे क्योंकि वालेट सो हमारे वालेट क्योंकि कानेक्ट हो गए तो एक वेट करी एक बार देखी
তো এই যে দেখেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে, ওয়ালেট কানেক্টেড ভেরিফাই ওয়ালেট। তো আমি জাস্ট এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিলাম, তো ওখান থেকে জাস্ট অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করার পর জাস্ট আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট করার পর এখন আমার ওয়ালেট, আমার যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা আমরা এনএফসি দেখব কীভাবে, দেখার জন্য আমি যদি দেখেন আপনার যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা পুরো ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মাই আইটেম নামে একটা শোভা, এই যে মাই আইটেম, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর যে দেখেন রয়্যাল যে এনএফসিটা আমি ক্লেম করলাম সেই এনএফসিটা কিন্তু শো করতেছে, এবং এটার এনএফসি রয়্যাল প্রাইস দেখেন, মানে এই এনএফসিটার প্রাইস এখন আপাতত কত আছে সেটা আমি দেখাচ্ছি আপনাকে, 0.024। তো জাস্ট এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, সো 0.024। তো এখন কিন্তু অলরেডি 54 সেন্ট চলে আসছে, মানে আপনি এটা $1 সেল অর্ডার দিয়ে দিতে পারেন। তো জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ডিটেলসে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এটা ভিউয়ারে ক্লিক করে আপনার এটা ফ্লোর প্রাইস, এখান থেকে ফ্লোর প্রাইস আপনি যেখান থেকে কত দিতে পারেন, এখান থেকে আপনি এটা কিন্তু ফ্লোর প্রাইস আছে 0.024, আমি 25 দিলাম। সো 25-এর কত মূল্য আছে সেটা আমি দেখাই, এখান থেকে আমি $1 দিয়ে, আমার $1 দিয়ে রাখি, কত $1 প্রাইস কত আসে, 3 4 5 4 5, আচ্ছা 0.045 আমি দিয়ে দিচ্ছি। তো জাস্ট এখান থেকে 0.045, তো এটার মূল্য আপাতত $1 আসে, যে দেখেন আমি দেখেন 0.045, তো ঠিকই আছে। তো জাস্ট এখান থেকে আমি কী করবো, এটা লিস্ট করে দেবো, তো লিস্ট করে দিলাম। লিস্ট করার পর এখান থেকে আমি জাস্ট এখানে অ্যাপ্রুভ করে দেবো, অ্যাপ্রুভ করা হয়ে গেলেই দেখবেন এটা আমার কিন্তু লিস্টেড হয়ে যাবে, এবং এটা যখন আমি $1 কেউ কিনে নেবে তখন আমি কিন্তু এটা কোনটা সরাসরি আমার ওয়ালেটে চলে আসবে, মানে আমার যে সোল আছে সে সোলে চলে আসবে। সো ভাইকে মিস করেন না, প্রত্যেকে জয়েন করে রাখেন, আর আমার মতে এখন আপাতত সেল করা দরকার নেই, কারণ এনএফসিটা অনেক হাইপ যাবে, অনেক ভালো একটা প্রাইস সেল করতে হবে পরবর্তীতে। তো এইভাবে আপনারা কাজগুলো করে নিন, আর একটু ধৈর্য সহকারে কাজটা করবেন, কারণ তাদের সার্ভারটা অনেকটাই স্লো, আপনারা ধৈর্য সহকারে কাজটা করবেন, তো তাহলে আপনারা কাজটা করতে পারবেন। আর কোনো যদি বুঝতে সমস্যা, আমার প্রবলেমসের গ্রুপ আছে, এই গ্রুপে আসবেন, যে আমার প্রবলেমসের গ্রুপ, এই গ্রুপে এসে আপনি যতগুলো প্রবলেম আছে বলবেন, ইনশাআল্লাহ আপনার প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।